হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফ্রেন্ডস। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণই ভালো আছি। আর আজকে এসেছি আমরা ইন্ডিয়ান মিউজিয়ামের ব্যাক সাইডে একটা হলে, যেখানে আমার বোনের একটা আর্ট কম্পিটিশান রয়েছে এবং এর শর্টস আমি আগেই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে বড় ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর জায়গাটা এত সুন্দর যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। খুব সুন্দর জায়গা, কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না। এতটাই পেছন দিকটায় ইন্ডিয়ান মিউজিয়ামের পেছন দিকে যে আমি একটুও খুঁজে পাচ্ছিলাম না। সবাই বলছে ইন্ডিয়ান মিউজিয়ামে জিজ্ঞেস করো পেয়ে যাবে, কিন্তু আমি তো পাচ্ছিলাম না। তারপরে অ্যাট লাস্ট ওর আন্টিকে ফোন করতে উনি ডিরেকশন দিলেন, তারপরে আমি গিয়ে পৌঁছাতে পারলাম। আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স আর এনভায়রনমেন্টটা বন্ধুরা, মানে অসাধারণ। আর গাছে তো ভর্তি, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে গ্রিনারি ভর্তি। তো অ্যাট লাস্ট আমি হাঁপাতে কোনোভাবে গিয়ে পৌঁছেছি। আর আমি পৌঁছেছি অবশ্যই কম্পিটিশান হয়ে যাওয়ার পরে, কিন্তু তখন আমার বোন বেরোয়নি যদিও বা। আমি জাস্ট একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি একা, কারণ আন্টিও ব্যস্ত ছিল ভেতরে আর শিপ্রাও ব্যস্ত ছিল, ওখানে সাবমিশন হচ্ছিল, আরও অনেক কিছু রুলস রেগুলেশনস বলছিল। তো এই যে আশুতোষ বার্থ সেন্টেনারি হল দেখছো, এই হলের মধ্যেই কম্পিটিশানটা হেল্ড হয়েছে। তো ওখানেই ড্রয়িং কম্পিটিশান বগেরা সব কিছু হয়েছে। ওখানে এখন রেজাল্ট চলছে আর শিপ্রা এখনও এসে পৌঁছায়নি। আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম সেই জায়গায় বা সেই সময়টা বলতে পারো। আর এখানে এত পেরেন্টস এবং সব টিচার্সরা ওয়েট করছে কখন ওদের স্টুডেন্টসরা বেরোবে। শিপ্রা এসে গেছে আন্টির সাথে। আমি পুরো লাল হয়ে গেছি খুঁজতে, মানে আমি প্রায় আধ ঘন্টার ওপরে দাঁড়িয়ে রাস্তা খুঁজে গেছি যে কোন দিক থেকে আসবো। চুপ কর, এ বলছে ওই দিকে যাও, এ বলছে এইদিকে কালার ফিল করবো। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে বাঁশগুলো, এগুলো আমি সারা বছর পেয়েছি বিভিন্ন মানুষের থেকে। তো আজকে আমি এখানে জড়ো করেছি আর এই বাঁশগুলো নিয়ে আমি এবারে প্যান্ডেল বানাবো, যেহেতু দুর্গা পুজো চলেই এসছে। তো তার জন্য বাঁশগুলোকে এখানে এখন জোগাড় করেছি প্যান্ডেল করার জন্য। আর ছাদে দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে অ্যাটমসফিয়ারটা, উপভোগ করো তোমরাও আমাদের সাথে। আর এই যে আমার বোন, আমরা গল্প করছি আর আন্টি চলে গেছে রেজাল্টের জন্য, কারণ সিলেক্ট করতে হবে কোনটা ভালো হয়েছে বা কিছু, সেইভাবে কাজ আছে ওনার। তো প্রায় আধ ঘন্টা 45 মিনিট পরে রেজাল্ট ডিক্লারেশন হলো। আমাদের সবাইকে হলের মধ্যে ডাকলো আর এখানে নাম অ্যানাউন্স করা হচ্ছে, যারা যারা র্যাঙ্ক করেছে। এখানে নাম দেখে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিটা হচ্ছিল। তো এখান থেকে প্রাইজ কালেক্ট করে নিয়ে আমরা চলে গেছিলাম একটা ক্যাফেতে। অসাধারণ ছিল ক্যাফেটা, অ্যাম্বিয়েন্সটা মারাত্মক। তো এটা সৌমিদির একটা চেনা পরিচিত ক্যাফে, যেখানে উনি প্রায় সময় আসেন, তাই আমাদেরকেও আজকে ওখানে নিয়ে গেছিলেন। তো এখানে সৌমিদি একটা পিৎজা, আমাদের জন্য 3টে ড্রিঙ্ক অর্ডার করে দিয়েছিল, আমরা ওটাই এনজয় করছিলাম। আর সাথে তো এই অ্যাম্বিয়েন্সটা রয়েছেই, এত সুন্দর ডেকোরেশন করেছে ওরা, আমি তো প্রায় মানে অবাক হয়ে গেছি। এরকম এখন ডেকোরেশন সেভাবে দেখা যায় না, আর খুব নর্মাল জিনিস দিয়ে ওরা ডেকোরেশনটা করেছিল। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও পারলে ভিজিট করো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভুলো না কিন্তু একদম। আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।